হ্যালো ভিউয়ার্স, আপনাদের মোবাইল ফোনে ইমোতে মেসেজ বা কল এলে কোনো ধরনের সাউন্ড হচ্ছে না বা শব্দ হচ্ছে না, তাহলে ভিডিওতে লক্ষ্য রাখুন। আমি আর এর চ্যানেলের নাম আর এস টেকজন প্রো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো আপনাদের মোবাইল ফোনে ইমোতে কল বা মেসেজ আসলে যদি কোনো ধরনের শব্দ না হয়, সেক্ষেত্রে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। জাস্ট আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে, দেন আপনারা এখানে সার্চ করবেন। আপনাদের মোবাইল ফোনের সেটিংসে গিয়ে জাস্ট সার্চ করবেন রিসেট লিখে সার্চ করবেন। রিসেট লিখে সার্চ করার পরে জাস্ট আপনারা রিসেট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো রিসেট অপশনটিতে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন রিসেট অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট রিসেট অল সেটিংস এই অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনারা রিসেট সেটিংসে ক্লিক করে দেবেন। তো রিসেট সেটিংসে ক্লিক করে দিলে আপনার মোবাইল ফোনের কোনো ধরনের ডেটা ডিলিট হয়ে যাবে না বা আপনাদের মোবাইল ফোনের ফ্যাক্টরি রিসেট হবে না। জাস্ট আপনাদের মোবাইল ফোনের সেটিংসগুলো রিসেট হয়ে যাবে। তো আমি অলরেডি রিসেট করে নিয়েছি, আপনারা অবশ্যই রিসেট করে নেবেন। দেন আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ইমো অ্যাকাউন্টে। জাস্ট আপনারা ইমোতে ক্লিক করে দেবেন এবং আপনাদের ইমো অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। অলরেডি যদি লগ ইন করা থাকে, জাস্ট আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন প্লাস অপশানে ক্লিক করে দেবেন। দেন আপনারা মোর অপশানে ক্লিক করে দেন। মোর অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। দেন আপনারা নোটিফিকেশন অপশানটিতে ক্লিক করে দেবেন। নোটিফিকেশন অপশানটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ অপশানটিতে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অপশানটি অফ থাকলে সাউন্ড অপশনটি অফ থাকলে আপনারা অন করে দেবেন। দেন দেখতে পাচ্ছেন ভাইব্রেশন। তো আপনারা যদি চান মেসেজ বা নোটিফিকেশন আসলে আপনাদের মোবাইল ফোনটি সাউন্ডের সাথে ভাইব্রেশনও হবে, সেক্ষেত্রে আপনারা ভাইব্রেশনটি অফ থাকলে অন করে দেবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কল অপশনটিতে ক্লিক করে দেবেন। কলস অপশনটিতে ক্লিক করার পরে জাস্ট আপনারা যদি চান যে আপনাদের ইমোতে কল আসলে সাউন্ডের সাথে সাথে ভাইব্রেশন হবে, জাস্ট তাহলে এই অপশনটি অফ থাকলে অন করে দেবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন রিংটন অপশনটিতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা ইউজ ফোন রিংটনে ক্লিক করে দিয়ে ফোনে থাকা যে কোনো রিংটন ব্যবহার করতে পারবেন। জাস্ট এই সেটিংসগুলো করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আবার আপনাদের মোবাইল ফোনের সেটিংসে চলে যাবেন। দেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশনটিতে ক্লিক করে দেবেন এবং অ্যাপ নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। দেন আপনারা সার্চ অপশনে সার্চ করবেন ইমো লেখা, অথবা আপনারা এখান থেকে নিচে চলে যাবেন এবং আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং ইমো অ্যাপ্লিকেশনের পারমিশন অফ থাকলে জাস্ট আপনারা অন করে দিবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং নিচে চলে আসবেন এবং এখানে দেখতে যাচ্ছেন অ্যাপসে ক্লিক করে দেবেন, অথবা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ ম্যানেজমেন্ট বা ম্যানেজার বা অ্যাপ্লিকেশন থাকতে পারে। জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা সার্চ অপশনে সার্চ করবেন ইমো লেখা, অথবা আপনারা এখান থেকে নিচে চলে আসবেন এবং আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। জাস্ট আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং ইমোতে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশনটিতে ক্লিক করে দেবেন এবং অ্যালাউ নোটিফিকেশন দেখতে পাচ্ছেন অন রয়েছে, জাস্ট আপনাদের অফ থাকলে অন করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্টের সাইলেন্ট থাকলে, আপনাদের যদি অ্যালার্টের সাইলেন্ট অপশনটি অন করা থাকে, জাস্ট আপনারা অ্যালাউ সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটিতে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশন অপশনটিতে ক্লিক করে দেবেন। পারমিশন অপশনটিতে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউয়ে রয়েছে কন্ট্যাক্ট মিউজিক অ্যান্ড অডিও নিয়ার বাই ডিভাইস নোটিফিকেশন। তো নট অ্যালাউয়ে দেখতে পাচ্ছেন রয়েছে ক্যালেন্ডার কল লক্স। তো এখান থেকে আপনারা কল লক্সটিকে অ্যালাউ করে দিবেন এবং মাইক্রোফোনটিকেও অ্যালাউ করে দিবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোন নোটিফিকেশন। তো আপনাদের ইমো অ্যাকাউন্টের ফোন এবং নোটিফিকেশন পারমিশন যদি ডোন্ট অ্যালাউ থাকে, আপনারা জাস্ট অ্যালাউ করে দেবেন। আপনাদের অবশ্যই ফোন এবং নোটিফিকেশনের পারমিশন আপনারা সাইলেন্ট বা ডোন্ট অ্যালাউ থাকলে অ্যালাউ করে দেবেন। দেন আপনারা আপনাদের মোবাইল ফোনের পাওয়ার বাটনে ট্যাপ করে ধরবেন এবং আপনাদের মোবাইল ফোনটি রিস্টার্ট বা রিবোট করে নেবেন। আপনাদের মোবাইল ফোনে রিস্টার্ট বা রিবোট থাকতে পারে, জাস্ট আপনারা রিস্টার্ট বা রিবোট করে নেবেন। এই সেটিংসগুলো করে নিলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর থেকে আপনাদের মোবাইল ফোনে কল বা মেসেজ আসলে সাউন্ড বা শব্দ হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।